হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য স্যামসাং গ্যালাক্সি A35 লেটেস্ট মডেল। A35 লেটেস্ট মডেল নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা আজকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এবং কি এটার কনফিগারেশনটা ফুল রিভিউ দেওয়া হবে আপনাদেরকে। এবং কি এটার সাথে আজকে একটা গিভওয়ে গিফট এবং কি অ্যালাউ করা হচ্ছে এই ফোনটার সাথে এবং কি A55 সাথে, দুইটা ফোনের সাথে গিভওয়ে আপনার দেওয়া হচ্ছে। তো গিভওয়েটা নেওয়ার জন্য আপনাদেরকে কী করতে হবে সেটা আগিয়ে জানিয়ে দিই। গিভওয়েটা নেওয়ার জন্য আপনাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে এবং কি একটা শেয়ার করে এটা স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটাতে শেয়ার করবেন। যারা যারা একজন বিজয়ী হবে তাদের জন্য একটা A35 ফ্রি হবে। বন্ধুরা বুঝতেই পারলেন গিভওয়ে সিস্টেমটা কেমন। ভিডিওটা দেরি না করে মোবাইলটা আনবক্সিং করতেছি এবং কিরকম কনফিগারেশনটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সবাই সাথেই থাকেন, ক্যামেরা কোয়ালিটিটা দেখব, বিস্তারিত ফোনটার সম্বন্ধে জানবো, সবাই সাথেই থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফোনটার লুকস এভাবে। আর এটা আপনার কেস টেস কিচ্ছুই নেই, শুধু এটাতে আপনার একটা কেবল আছে। আর বন্ধুরা নতুন ফোনটার ডিসপ্লে হলো আপনার 6.6 এবং কি 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, আর আপনার 13 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, 8GB প্লাস 8GB র্যাম এবং কি 128GB মেমোরি কার্ড। 5000 mAh ব্যাটারিটার সাথে পাচ্ছেন এবং কি 1 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত আপনি ফোনটা পানির নিচে ইউজ করতে পারবেন। সুপার অ্যামোলেডের সাথে ডিসপ্লেটার রেজোলিউশন আপনার 120 হার্টজ ডিসপ্লে, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সাথেও ফোনটা পাইতেছেন। অলমোস্ট সেম A34-এর মতোই। আর বডিটা আপনার গ্লাস প্যানেল, পিছনের চার্ট এবং কি টাইপ সি চার্জার। আমি আপনার ব্ল্যাক কালারটা ওপেন করছি, তো দুটা কালারই অ্যাভেলেবেল আছে। একটা হলো হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটাও অ্যাভেলেবেল এবং কি আপনার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল। দুটা কালারই আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং কি ডিসপ্লে কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি আপনাদেরকে জানিয়ে দেবো। আর এটা চার্জারটা হলো আপনার চার্জার সাপোর্টিং হলো আপনার 25 ওয়াট ফাস্ট চার্জার সাপোর্টিং। যারা যারা অন্য আপনার 45 ইউজ করা যায়, বাট 25 ইজ বেটার সবার জন্যই। বন্ধুরা ডান চালু হয়ে গেল ফোনটা, দেখতে পাচ্ছেন ডিসপ্লে কোয়ালিটিটা আর ফোনের লুকসটা, ক্যামেরা কোয়ালিটি। ক্যামেরাটা আপনার A34 থেকে বেটার আছে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি আর ফোনটার লুকস। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন। বন্ধুরা গিভওয়ে সিস্টেমটা আপনাদেরকে তো যেভাবে জানিয়ে দিলাম আবারও জানিয়ে দিচ্ছি। আপনার কি করতে হবে, আমি এই কারণে ভিডিওটা শর্ট করছি, ভিডিওটা তেমন বড় করে নাই। আপনাদের কি করতে হবে, ভিডিওটা পুরোটা দেখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক দিতে হবে। লাইক করার পরে আপনি একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি জাস্ট সাবমিট করে দেবেন। বিজয়ী একজন হবে, ওই বিজয়ীটা আপনার স্যামসাং গ্যালাক্সি A35 গিভওয়ে পাবে, ফ্রি পাবে। যারা যারা নিতে পারবেন না ফোন, তাদের জন্য তাদের অ্যাকাউন্টসে এই ফোনটার যে প্রাইসটা ওটা দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন, হতে পারে আপনার বন্ধুরাও জিততে পারে এই গিভওয়ে অফারটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন সবার সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মডেলটা হলো আপনার দেখতেই পাচ্ছেন A35 5G। এটার প্রাইসটা জানিয়ে দিই। প্রাইসটা হলো আপনার বর্তমান বাজারে, যেহেতু এক সপ্তাহ হলো লঞ্চিং হলো, বর্তমান বাজারে এটার প্রাইস চলতেছে আপনার 120 BD। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।